নেই। এখন পাহাড়গুলো দেখা যাচ্ছে। কর্ণাটক ঢুকে গেছি অনেকক্ষণ, 8টা বাজে। তো এবার মনে হয় রেনিকুণ্ডা আসবে, ওখানে একটা স্টেশন দেবে, 4টে স্টেশন। মাঝে বিজয়বাড়া পড়েছিল সকালবেলা, ভোরবেলা 4টের সময়, তো আমরা দেখতে পাইনি সেটা, তখন ঘুমাচ্ছিলাম। এখন মনে হয় জানি না, ট্রেন স্লো হচ্ছে, জানি না এখন কি হতে পারে। সকালে ব্রেকফাস্ট হচ্ছে পাউরুটি, সব অবস্থা খারাপ, মানে চেপটে গেছে। ডিম সেদ্ধ, মাখন, গোলমরিচ, পাউরুটির অবস্থা খারাপ। আর আমি সকালবেলা খেয়ে নিয়েছি রুটি, ডিম সেদ্ধ, হাতে করা রুটি। আমার বাইরের খাবার খাওয়া বারণ, আর পাউরুটি খেলে অসুবিধা হয়, সেই জন্য আমি ওগুলো খেয়ে নিয়েছি। পুরো পাহাড় দেখা যাচ্ছে। জুম করলে বোঝা যাবে পুরো পাহাড়। खाना भैया, सब्जी बात, दाल बात, अंडा बिरयानी। দেখ কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে ওখানে, না? কত কাছে লাগছে। ওইদিকে দেখ, দূরে পাহাড়গুলো, কাছে মনে হচ্ছে। এই জল নেবো, বোতল দে।
বোতল দে, আরে না গো ছোট দে, দু একটা ভরতে পারবো। আরে দিও না কোথাও নিয়ে আসো দে দে দে, কোথায় করবি চলো এখানে চল। আরে ট্রেন অতক্ষণ থামবে না ওইদিকে তো ভিডিও আয় আয়। এখানে থেমেছে, তো নেমেছি স্টেশনে রেনিগুন্ডা। রেনিগুন্ডা স্টেশনটা খুব গরম। কি হলো, জল ভরলি না? ওইখান থেকে ভর। দাও একটা দাও, 10 टी तो 10 टका भाई ठंडा लस्सी लस्सी 10 रुपया आइसक्रीम आइसक्रीम ना आइस टी ना टी टी ना वो आइसक्रीम ना आइसक्रीम खाओ। आइसक्रीम ব্যাগটাকে ওপরে
কেমন? কেমন বানিয়েছি বল? তেল ছাড়া পান্তা রয়েছে। যত ব্যাঙ্গালোরের দিকে যাচ্ছি তত পাহাড় আর গ্রিনারিজ, এত ভালো লাগছে সিনারিগুলো। আর নামতে চাই, দুদিন হয়ে গেল, 4টের সময় পৌঁছাবো আর ভালো লাগবে না, উপরে উঠে যাই ঘুম হয়ে গিয়ে। ট্রেনের উপরের বাতে শুয়ে আছি। এই এখনো 2 ঘন্টা বাকি আছে, 2 ঘন্টার টাইম। এরা সব নিচে আছে। কার সাথে কথা বলছিস তুপন? বুকু? তুপন, বুকুর সাথে কথা বলছিস? আমাদের এই ট্রেন জার্নিটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর আবার এখনকার মতো ব্লগটা শেষ করছি। পরের ব্লগগুলোর সাথে থাকুন। পরের ব্লগগুলো ডে 1 ডে 2 করে দেব। এখনকার মতন শেষ করছি।